হ্যালো সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? বকুলপুর সিজন 2 এর 387তম পর্বে আপনারা দেখতে পারবেন এবার হুট করে নির্বাচনের তারিখ পড়ে যাবে এবং সবাই মাঠে চলে আসবে ভোট দেওয়ার জন্য। কিন্তু গুড্ডি সাহেবকে মাঠের ধারে কাছেও দেখা যাবে না, কারণ গুড্ডি সাহেব কিছুতেই দিবাকে ভোট দিতে চাইবে না। এবং এক পর্যায়ে আব্বা চেয়ারম্যান গুড্ডি সাহেবকে মাঠে না দেখার কারণে তাকে ফোন করে বলবে, আপনার আর প্রার্থীদের বাড়িতে বাড়িতে গিয়ে কষ্ট করতে হবে না, আপনি তাড়াতাড়ি মাঠে চলে আসুন ভোট দিতে। আর এই কথা শুনে গুড্ডি সাহেব আর বাড়িতে বসে থাকতে পারবে না, সে তার ওয়াইফকে নিয়ে মাঠে চলে যাবে ভোট দেওয়ার জন্য। আর অন্যদিকে ভোট দেওয়ার সময় মুসলিম সরকারের সাথে দেখা হয়ে যাবে আব্বা চেয়ারম্যানের। তখন মুসলিম সরকার আব্বা চেয়ারম্যানকে জিজ্ঞাসা করবে, কী ব্যাপার, কী মনে হচ্ছে, কে জিততে পারে? আপনি তো ভালোই আন্দাজে ভবিষ্যৎগামী বলতে পারেন, সুতরাং আন্দাজে আপনি বলেন তো যে ভবিষ্যতে কে জিততে পারে। আর এই কথা শুনে আব্বা চেয়ারম্যান বলবে, আমি কিভাবে বলবো, সাধারণ জনগণ যাকে জিতাবে সেই তো জিতবে, এখানে আমার বলার তো কিছুই নেই, সময় বলে দিবে। আর কিছুক্ষণ অপেক্ষা করুন, এখন তো সবাই ভোট দিচ্ছে, এরপর ভোট গণনা করা হবে এবং গণনা করার পর যারা জিতবে সেটা তারাই পাবলিশ করবে, তখন না হয় আপনি জানতে পারবেন। আর এই কথা শুনে চুপ করে বসে থাকবে মুসলিম সরকার। আর অন্যদিকে দিবাকে দেখা যাবে ভোট কেন্দ্রে দিবা মন খারাপ করে বসে থাকবে, কারণ সবাই জানে দিবা জিতবে, কিন্তু তা সত্ত্বেও দিবার মনের মধ্যে একটা খুঁতখুঁতে ভাব থেকেই যাবে, কারণ দিবা যদি জিততে না পারে তাহলে দিবা কিভাবে আব্বাস চেয়ারম্যানের সামনে মুখ দেখাবে। আর অন্যদিকে পুলিশের লোকদেরকে দেখা যাবে তারা কঠোরভাবে ভোট কেন্দ্রে অর্থাৎ পাহারা দিবে এবং তারা কোনো অনিয়ম ওখানে সহ্য করবে না। বকুলপুর সিজন 2 এর 387তম পর্ব প্রচারিত হবে আগামীকাল 12 তারিখ অর্থাৎ 12ই এপ্রিল বুধবার রাত 10টার সময় শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, বকুলপুর সিজন 2 এর প্রত্যেকটি এপিসোডের আপডেট খবর ও সময়সূচি সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।